আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লাহ রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি ভুলে গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লাহ রাখা শুধোই, চাচা খোদায় ডরাও। আমি বলি খোদা তো নয়, খিদেই ডরায়। তার চেয়ে বড় শত্রু তো আর নেই হে দেশে, তার বিরুদ্ধে আমার জিহাদ জানের লড়াই। রাখহরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যা পায় সবই আগের জন্ম পাপে। ইহকালে হরি নামে জব না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসে বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইল বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এইভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবা নলের মতো, আল্লাহ রাখা লাফিয়ে এলো সরকি হাতে। রাখহরির তেলে পাকা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝায় ওদের হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কি না। আল্লাহ রাখা বলল, কাফের হট যা আভি। নেচ্ছ চেঁচায় রাখহরি, আর ছবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরা দুজন ভূতল শাহী, পরস্পরে সরকি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসাব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি, রাখহরি কাতরে ছিল জলের তরে, আল্লাহ রাখা চাইছিল এক আজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকাতে, দেহটা নয় মনের ঘাটায় আসল দাগা। ঘরে যে যায় এই ইচ্ছাটাও আর ছিল না, ফিরবো কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন গেলাম ফিরে, আকাশটা নীল অলস দুপুর, ওই সে পাড়া উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেয়াল ছাড়া। আমবাগানটা তেমনই আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল তার পুকুরের পাড় ডিঙিয়ে, কাঁধের দুটো দস্যি ছেলে ওরাই ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমক দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম, লাটায় গোটায় কানায় রাখহরির খোঁকা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।